ওহ, এত কষ্ট করে ভিডিও বানিয়েছি তাও ভিডিওতে ভিউজ আসছে না। কি করি, একটা ভালো আইডিয়া আছে, রাহুলকে ফোন করি। হ্যালো ভাই, কি করছিস? আর ভিডিওতে ভিউজ আসছে না। আমার কাছে একটা ভালো আইডিয়া আছে, তুই তাড়াতাড়ি ভূতের মেকআপ নিয়ে আমার কাছে চলে আয়, ভিডিও বানাবো। তারপর ভিউজই ভিউজ, চারিদিক থেকে ভিউজ আসবে, আমরা ভাইরাল হয়ে যাবো ভাই। তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। তাহলে ওই কথাই রইলো। হ্যাঁ, খুব ঘুম পাচ্ছে। রাহুলের তো মেকআপ নিয়ে একটু সময় লাগবে, ঘুমিয়ে নিয়ে। ও রাহুল, এত তাড়াতাড়ি চলে এলি, চল ভিডিও বানাই তাহলে। হ্যাঁ ভাই, ভালো করে অভিনয় করবি, লোকে যেতে একটু ভয় ভয় বলে, তাহলে আমরা ভিউজ পাবো। বঙ্গলা চা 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 চা, দেখ পারবি তো? বঙ্গলা বঙ্গ চা চা চা। দেখি ভিডিওগুলো কেমন হচ্ছে, ভিডিওটা চালাই। হ্যাঁ, এই কি হলো এটা? কি অভিনয় করলি? একটা তো তোর ছবি আসেনি। ভাই আমি এসে গেছি ভিডিও বানাতে। হ্যাঁ, ওটা কি? এতক্ষণ তাহলে কার সাথে ভিডিও বানাচ্ছিলাম? হ্যাঁ